বন্ধুরা, আজ ঘুরতে যাব একদম নতুন ওপেন হওয়া একটা দারুণ পার্কে, যেখানে গেলে তোমাদের মনে হবে যেন কোনো মেলা বসেছে। এতটাই জমজমাট। কারণ এখানে আছে বোটিং, টয় ট্রেন, হন্টেড হাউস থেকে শুরু করে পাখিরালয়, ওপেন এয়ার জিম, প্রচুর পিকনিক স্পট ছাড়াও আরো অনেক কিছু। তা কলকাতার একদম কাছেই কোথায় হয়েছে এই দারুণ পার্কটা? কিভাবে যাবে? এখানে প্রবেশ মূল্য কত? রাইডগুলোর টিকিট কত করে? বাইরের খাবার কি অ্যালাউ আছে পার্কের ভেতরে? পার্কের টাইমিংটাই বা কি? সবকিছুই জানবো আজ। চলো তাহলে দেরি না করে ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করা যাক। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলে এসেছি জাস্ট কয়েকদিন আগেই ওপেন হওয়া পার্কটার সামনে। নাম আমেজিং পার্ক। গত 22শে ডিসেম্বর 2024-এ পার্কটার উদ্বোধন হয়। বাঁদিকে আছে টিকিট কাউন্টার আর ডান দিকে পার্কিং এর জায়গা। এখানে বাইক পার্কিং এর জন্য লাগে 10 টাকা আর কার পার্কিং এর ফি 30 টাকা করে। মেন এন্ট্রিটা বেশ বড় করেই বানানো হয়েছে দেখছি। এই গেটটার বাঁদিকে ও ডান দিকে মানে দুদিকেই আছে টিকিট কাউন্টার। টিকিটের দাম 50 টাকা প্রতিজন। তবে 5 থেকে 12 বছর বয়সের বাচ্চাদের জন্য টিকিট প্রাইস 30 টাকা করে। আর 5 বছরের নিচে বাচ্চাদের এন্ট্রিটা একদম বিনামূল্যে। আর পার্কের টাইমিং হলো প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধে 8টা অবধি। চলো এবার টিকিটটা কাটা যাক। আমার টিকিট কাটা শেষ। কি করে এই পার্কে আসবে সেগুলো একটু বাদে বলছি, আগে চলো ভিতরে ঢোকা যাক। পার্কে ঢুকেই বাঁদিকে দেখতে পাবে এরকম ছোট্ট একটা বাগানের মতন জায়গা। আছে বেশ কিছু মূর্তি, আছে হরিণ, ঘোড়ার স্ট্যাচু। ডান দিকে আছে একটা ছোট্ট মাঠ, সাথে বসার বেঞ্চ ও একটা স্টেজ। মানে বোঝাই যাচ্ছে এখানে কিছু ছোটখাটো অনুষ্ঠান আয়োজন করার জন্যই বানানো হয়েছে এই পোর্শনটা। এই ঘোড়া স্ট্যাচুটার পিছন দিকটা একটু লক্ষ্য করো। খোপ খোপ করা শেড দেওয়া জায়গাগুলোতে 1, 2, 3, 4 করে দেখো নাম্বারিং করা আছে। এগুলো হচ্ছে পিকনিক স্পট, ভাড়া 2000 টাকা করে। এরকম টোটাল 23টা স্পট আছে এখানে। দেখাবো তোমাদের একটু পরেই, সঙ্গে থাকো। পার্কটা কিন্তু এইটুকু জায়গার মধ্যে সীমাবদ্ধ নয়, এছাড়াও আছে অনেক কিছু। সেগুলো দেখার জন্য ওই যে সামনে সিঁড়িটা দেখছো, ওখান থেকেই যেতে হবে পার্কটার অপর প্রান্তে। সেখানে তো যাবই, তার আগে এই ফোয়ারাটা একটু দেখাই তোমাদের। এটাকে একটা পাহাড়ি ঝর্ণাও বলা যেতে পারে। এবার একটু চলে এলাম পিকনিক স্পটগুলোর দিকে। আর এখানেই আছে নারী এবং পুরুষদের জন্য পৃথক টয়লেটের ব্যবস্থা। দেখে ভালো লাগলো। আর এই যে লাইন করা পিকনিক স্পটগুলো দেখছো, এখানে আপাতত 23টা পিকনিক স্পট আছে, সেটা তো আগেই বললাম। তবে কর্তৃপক্ষের সাথে কথা বলে জানতে পারলাম এখানে নেক্সট মান্থের মধ্যে এখানে কয়েকটি কটেজ বা হোমস্টে বানানোর প্ল্যানও রয়েছে ওনাদের। পিকনিক স্পট বা কটেজ সম্পর্কে যদি তোমাদের কিছু জানার থাকে, তাহলে পার্কের কন্ট্যাক্ট নাম্বারটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, দেখে নিও। চলো এবার পার্কের অন্য প্রান্তটাতে যাওয়া যাক। ওইদিকেই বলতে পারো আছে সবকিছু। গুহার মতো এই সিঁড়ি দিয়ে উঠে ডান দিক বা সোজা দুদিকেই যাওয়া যায়, একই ব্যাপার। আমি গেলাম ডান দিকটা থেকে। বাহ, সিঁড়ি দিয়ে নেমেই চোখে পড়লো একটা দারুণ পুকুর। আর দেখলাম অনেকেই সেখানে বোটিং করছে। এক ঝলক তোমাদের চারিদিকটা দেখাই ভালো করে। পার্কের দেওয়ালগুলো দেখছি বেশ সুন্দর করে পেন্টিং করা হয়েছে। দেখতে লাগছে কিন্তু বেশ ভালোই। একটু এগোলেই ডান দিকে চোখে পড়লো বাহুবলী সিনেমাটার সেই থিম। যদিও এখনো পুরোটা কমপ্লিট হয়নি, একটু রং করা বাকি আছে। আর একটু এগোলেই তোমাদের চোখে পড়বে বিশাল বড় এক মারমেড, মানে মৎস্যকন্যা বা জলপুরীও বলতে পারো। ক্যামেরাতে হয়তো পুরোটা বোঝা যাচ্ছে না,
তবে ভালোই বড় করে বানানো হয়েছে এটাকে। পাশেই আছে শরীর চর্চা করার জায়গা, তাও একদম ফ্রিতে। এটাকে একটা ওপেন এয়ার জিমও বলা যায়। ছোট থেকে বড় সবাই মজা করছে এখানে। তোমাদের চারিদিকটা দেখাই ভালো করে। ও তোমাদের তো বলাই হয়নি, এই পার্কে কিন্তু বাইরের খাবার নিয়ে প্রবেশ করাই যায়, কোনো বাধা নিষেধ নেই। আর না হলে পার্কের মধ্যেই বেশ অনেকগুলো এরকম ফুড স্টল পেয়ে যাবে। আর পাশেই দেখো এখানকার একটা সেলফি পয়েন্ট, লেখা আছে আই লাভ অ্যামেজিং পার্ক। এই জায়গাটাতে যখনই আসবে তখনই দেখবে কেউ না কেউ লেখাটার সামনে দাঁড়িয়ে বা বসে ফটো তুলছে। পাশেই আছে বাচ্চাদের খেলার জায়গা, মানে স্লিপ দোলনা চড়ার জায়গা। বাচ্চারা দেখছি চুটিয়ে মজা করছে এখানে। তবে বড়রা যে পার্কে আসলে বাচ্চা হয়ে যায় সেটা এনাদের দেখে কিছুটা আন্দাজ করাই যাচ্ছে। এর পাশেই আছে স্ক্যারি হাউস বা হন্টেড হাউস। টিকিট মূল্য 50 টাকা প্রতিজন। আজকাল অনেক পার্ক আর শপিং মলে এই রকম হন্টেড হাউস দেখা যায়। বাচ্চাদের এরকম মজা করতে দেখতেও বেশ ভালো লাগে। লক্ষ্য করলাম পুরো পার্কটা জুড়েই বড় বড় যে গাছগুলো আছে সেগুলোর নিচটা এরকম বাঁধিয়ে রং করে সুন্দর বসার জায়গা করা হয়েছে। বেশ ভালোই ব্যবস্থা, মানতেই হবে। এদিকটাও আছে কয়েকটা টুকিটাকি খাবার জায়গা, সাথে আছে বেশ অনেকগুলো রাইড। তবে কোনোটাই কিন্তু ফ্রি নয়, সবগুলোতেই আছে আলাদা আলাদা টিকিট। সবগুলোই ঘুরে দেখাবো তোমাদের। তবে তার আগে চোখে পড়লো এইরকম একটা গেটের মতন করা আছে। চলো তো দেখি কি আছে ভেতরে। বাহ, বেশ বড় তো জায়গাটা। দূরে একটা বড় খাঁচা দেখতে পাচ্ছি, চলো কাছে গিয়ে দেখা যাক। অল্প কিছু কাজ এখনো বাকি আছে এখানে, এবং যা মনে হচ্ছে এটা একটা পাখিরালয় বানানো হয়েছে। বেশ কিছু পাখি অলরেডি আছে দেখছি। কাছ থেকে দেখাই তোমাদের একটু ভালো করে। শুধু পাখি নয়, আছে কিছু কিউট খরগোশ। কি সুন্দর আপন মনে বাঁধাকপি খাচ্ছে। চলো, পাখি দেখা তো হলো, এবার রাইডগুলোর দিকে যাওয়া যাক। সামনেই আছে বাচ্চাদের প্রিয় ট্রাম্পোলিন, টিকিট প্রাইস 20 টাকা করে। পাশেই আছে পাইরেট শিপ, এটার টিকিট 30 টাকা পার হেড। এছাড়াও আছে ব্রেক ড্যান্স, এটার টিকিট 40 টাকা করে। পাশে আছে বেশ বড় একটা ফোয়ারা। বিকেলের পর এখানে যখন লাইটগুলো জ্বলে ওঠে তখন আরো সুন্দর লাগে এটাকে দেখতে। এর পাশে আছে বাচ্চাদের আরো একটা মজার জিনিস, মিকি মাউস, টিকিট 30 টাকা করে। বাচ্চারা একবার এটাতে উঠলে এখান থেকে তাদের বের করা মুশকিল হয়ে পড়ে, এতটাই পছন্দের রাইড এটা। পাশের এই ছোট্ট কার রাইডগুলো 20 টাকা করে। এর পাশেই আছে টয় ট্রেন বা ড্রাগন ট্রেন। দাঁড়াও তোমাদের সামনে থেকে দেখাই ভালো করে। বাচ্চাদের এই এরোপ্লেন রাইডগুলো 20 টাকা করে টিকিট। এর ঠিক পাশেই আছে টিকিট কাউন্টার টয় ট্রেনের। প্রতিটা রাইডের পাশেই আলাদা আলাদা করে টিকিট কাউন্টার করা আছে, তাই টিকিট কাটতে কোনোই অসুবিধা হবে না। এই টয় ট্রেনের টিকিটগুলো 30 টাকা পার হেড। পার্কের মধ্যে টয় ট্রেনগুলো দেখলে কিন্তু বেশ ভালোই লাগে।
সন্ধে হয়ে আসছে, তাই আশেপাশে লাইটগুলোও জ্বলে উঠছে একটু একটু করে, এবং পার্কটাকে যেন আরো সুন্দর লাগছে আগের থেকে। বোটিং এর দিকটা যেতে গিয়ে দারুণ একটা কেক, পেস্ট্রি, চিপস, কোল্ড ড্রিঙ্কস এর দোকান চোখে পড়লো। তার উল্টো দিকেই প্যাডেল বোটে ওঠানামা করার জায়গাটা। এই বোটিং এর রেট 30 টাকা করে 15 মিনিটের জন্য। পুরো পুকুরটা ঘিরেই রয়েছে অনেক বসার জায়গা, খাবারের দোকান আর রাইডস তো আছেই। গ্রামের মাঝে এরকম একটা পার্ক দেখে সত্যিই দারুণ লাগছে। ব্রেক ডান্স রাইডটার সামনেই আছে একটা ছোট্ট সিঁড়ি, মানে টয় ট্রেনের ঠিক উল্টো দিকেই সেই ছোট্ট সিঁড়িটা দিয়ে উঠলেই দেখতে পাবে একটা খোলা প্রাঙ্গণ। এই ফোয়ারাগুলোর সামনেই নাকি একটা তাজমহলের রেপ্লিকা বানানো হবে কিছুদিনের মধ্যেই। জায়গাটা অনেকটাই বড়, আছে অনেকগুলো বসার জায়গা। তবে মনে হচ্ছে শুধু তাজমহল নয়, ফুলের বাগান বা আরো কিছু হয়তো করা হবে জায়গাটাতে। পুরো পার্কটা ঘুরে যা বুঝলাম, অল্প কিছু কিছু কাজ এখনো বাকি আছে আশেপাশে, তবে সবকিছুই মাসখানেকের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। আর তখন কচিকাঁচা থেকে শুরু করে বিভিন্ন পর্যটকদের ভিড় যে আরো বাড়বে, সেটা তো দেখে বোঝাই যাচ্ছে। আচ্ছা, এবার বলি সদ্য খোলা এই অ্যামেজিং পার্কটা এক্স্যাক্টলি কোথায় এবং তোমরা এখানে আসবে কি করে। জায়গাটা হলো হারোয়া রোড, মানে এটা হলো বারাসাত ও বসিরহাটের মোটামুটি মাঝখানে অবস্থিত। যদি শিয়ালদা থেকে আসো তাহলে যে কোনো হাসনাবাদ লোকাল ধরে নামতে হবে হারোয়া রোড স্টেশনে। সময় লাগবে 1 ঘন্টা 10 মিনিট মতো। তারপর 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে সামনের দিকে স্টেশনের শেষ প্রান্তে দেখবে আছে টোটো স্ট্যান্ড। তারপর টোটোতে করে 10 টাকা ভাড়া দিয়ে মাত্র 5 মিনিটেই চলে আসতে পারো একদম এই পার্কের গেটের সামনে। স্টেশন থেকে হেঁটে আসলে সময় লাগবে মোটামুটি 10-12 মিনিট মতন, দূরত্ব প্রায় 1 কিলোমিটার। নতুন এই পার্কটা ঘুরে আমার কিন্তু বেশ দারুণ লাগলো। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও প্রিয়জনদের সাথে। আর আজ প্রথমবার যারা আমার ভিডিও দেখছো তারা তো আশা করি এতক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেই নিয়েছো। আজকের মতো তাহলে টাটা।